আপনার কি হয়েছে স্যার? আমার স্পাইনে ব্যথা, আমার ঘাড়ে ব্যথা। ঘাড়টা পুরো দুদিকে ঠিক করে মুভমেন্ট হয় না। আচ্ছা। মুভমেন্ট করতে গেলে ব্যথা হয়। করুন। আমি এদিকটা হচ্ছে, এদিকটা লক হয়ে যাচ্ছে। এরপরে তারপরে শোল্ডার মুভ করলে আর কি আমার আচ্ছা। আসে। এটা কত দিন হয়ে গেল? আমার এই প্রবলেমটা যেটা বুঝতে পারছি সেটা প্রায় 6 মাস 7 মাস, নেকের প্রবলেমটা। আর স্পাইনে তো 3-4 বছর ধরে ব্যথা আছে। আচ্ছা। অনেক বাইক চালাতাম এর আগে। আচ্ছা। তো আর মানে আমার 2-3 বার বড় বড় অ্যাক্সিডেন্ট হয়েছিল। আচ্ছা। হ্যাঁ, তো তাতেই হয়তো কোনো কিছু লেগ, যাই তখন হোক। থেকেই তো মোটামুটি আপনি ব্যথার অনুভব করি। ডাক্তার দেখিয়েছিলেন কি? ডাক্তার দেখিয়েছিলাম। ডাক্তার কি বললো? ইউরিক অ্যাসিডের একটু হালকা হয়তো একটু আছে, আর তাছাড়া ওনারা কোনো প্রবলেম তেমন কিছু বলেনি। আচ্ছা। ওনারা বলেছেন যে এমনি স্পাইনে কোনো প্রবলেম নেই, ঠিক হয়ে যাবে। ডাক্তার, তো আপনি যে আমাকে ডাকলেন, কোথা থেকে দেখলেন? ইউটিউবে দেখেছি। আচ্ছা। আমার দিদিরও ট্রিটমেন্ট আপনি করেছিলেন, আচ্ছা। মায়ের ট্রিটমেন্ট করেছিলেন। আচ্ছা। তো সেখানে তো রিপোর্ট ভালোই আছে, তাই জন্যই। ঠিক আছে, আমি দেখছি। হ্যাঁ। আহ, আপনাকে কি করতে পারি? হ্যালো। হ্যালো, আমি কাইরোপ্র্যাক্টর বিপ্লব কুমার। আমি বর্তমান রুগীর যে প্রবলেমগুলো রুগী বলল সেগুলো আমি দেখছি। হুম। উনি বললেন যে আমার ঘাড়ের মধ্যে এগুলো ব্যথা, তো তাই আমি দেখছি। ব্যথা আছে এই জায়গাগুলোতে। আচ্ছা, এগুলোতে ব্যথা আছে, স্টিফ হয়ে আছে, এই দুটো জায়গায় ব্যথা। সার্ভাইকাল স্টিফ হয়ে আছে, এবং অক্সিপেটাল যেটা আমি দেখছি, অক্সিপেটাল দেখছি এই দিকটা ভিতর ঢোকা আছে, এই দিকটা বাইরে বেরিয়ে আছে। আপনার মাথায় কোনো এমনি ব্যথা ট্যাথা আছে কি? ঝিনঝিন ঝিনঝিন টাইপের ব্যথা হয় এই? রোজই ব্যথা হয়, রোজই ওষুধ লাগিয়ে ঘুমাতে হয়, আচ্ছা। নাহলে ঘুমাতে পারি না। আচ্ছা, এই জায়গাটা উঁচু হয়ে আছে, এই জায়গাটা নিচু আছে, যা আমি দেখছি। এইগুলো ব্যথা আছে ওগুলোতে। এইগুলোতেও ব্যথা আছে। আর সাইডে আর একটু কর্নার অবধিও ব্যথা এগুলোতে। আচ্ছা। আচ্ছা, কোমরে কোনো ব্যথা আছে কি? অবশ্যই আছে, একদম। কোমরে আছে, দেখি আপনি শুন। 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 শুন, শুয়ে পড়ুন। শুয়ে পড়ুন। কোমরে আমি এই এই পোর্শনটা দেখছি একটু ফুলে আছে, এই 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 জায়গার ব্যথা হচ্ছে না? এটা একটু ফুলে আছে, সুইলিংও আছে, যা আমি দেখছি পার্টিকুলার এই এরিয়াটা। পায়ে ঝিনঝিনি যায়? পায়ে, ডান পায়ে একটু প্রবলেম হয় হাঁটুতে। হাঁটু না, আপনি কোনো ঝিনঝিনি, পায়ে ঝিনঝিনি বা অসার ভাব? হ্যাঁ, হয় মাঝে মাঝে। কোন পাটা? ডান পাটায় বেশি হয়, পা পাতেও হয় অল্প। হ্যাঁ, ডান পা, কিন্তু আমি এখানে কিছু তেমনি লক্ষণ দেখতে পাচ্ছি না। স্যাক্রাম ঠিকই আছে, S1 L4 L5 একটু উপরের দিকে ব্যথা আছে মাঝে মাঝে জায়গায়। হ্যাঁ, একটু ফোলা আছে। আর এইগুলো ব্যথা আছে। এগুলো স্টিফ হয়ে আছে, এই মাসলগুলো যে দেখা যাচ্ছে স্টিফ হয়ে আছে। আমি 3-4 মিনিট দাঁড়িয়ে থাকলে আমার মাঝামাঝি জায়গাটা একটু ব্যথা করে। এইগুলো ব্যথা হচ্ছে। এই স্পাইনটার উপরে মাঝামাঝি বরাবর আমি বুঝতে পারি ব্যথা হয়। আচ্ছা, ঠিক আছে, আপনি এক কাজ করুন, আমার দিকে চলে আসুন। হ্যাঁ, এবার হাত দুটো নিচে রাখুন, হাত দুটো পিছনে, হাত দুটো পিছনে, জাস্ট বস। ঘাড় রিল্যাক্স রাখবেন। এই এই জায়গাটা ঠিক লুজ রাখুন, লুজ লুজ লুজ। একটু এদিকে আসুন, বাস বাস। হাত দুটো পেছনে রাখুন, লম্বা सांस নেন, लंबा सांस लें। हाँ सब, लंबा सांस लें, छोड़ो, आबार लंबा सांस लें, छोड़ो, आबार लंबा सांस लें,
লম্বা শ্বাস নিন, ছাড়ুন, ছাড়ুন, দম ধরবেন না, দম ধরবেন না, দম পুরো ছেড়ে দেবেন, ছাড়ুন, আবার লম্বা শ্বাস নিন, ছাড়ুন, সাবাস, আবার লম্বা শ্বাস নিন, ছাড়ুন, লম্বা শ্বাস নিন, ছাড়ুন, লম্বা শ্বাস নিন, ছাড়ুন, লম্বা শ্বাস নিন, ছাড়ুন। এবার আমি L4, L5 আর S1 একসাথে প্র্যাকটিস দেবো আরামসে, ঠিক এই পোর্শনটা ছেড়ে দেন, কিচ্ছু নর্মাল শ্বাস নেন। হ্যাঁ, এবার আমি এক একটা রিপ যাচ্ছি, যেখানে ব্যথা হবে বলবেন, মাথা এমনি একদম ফ্ল্যাট করে, যেখানে ব্যথা হবে সেখানে বলবেন। এখানে ব্যথা হচ্ছে, এইগুলো, এইটা আরো বেশি, এইটা, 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 ওখানে ব্যথা আছে, এইটা, হ্যাঁ ওটাতে উপরেরটাতে, হ্যাঁ ওইটাতে, আচ্ছা, এইটা, না এইটা, হ্যাঁ হাতটাই রাখুন, হাতটাই রাখুন, লম্বা শ্বাস নেন, চলো, আবার লম্বা শ্বাস নেন, যাও, চলবে, চলবে, চলো, একদিক ঘুরে যান, আমার দিক ঘুরে যান, আসুন, হাত দুটো জয়েন করে এখানে রাখুন, আর সামনে আসুন, বাস বাস, লম্বা শ্বাস নিন, মুখে ছাড়ো, আবার, আবার, এইবারে এইভাবে তো, হ্যাঁ টান দেন, হ্যাঁ লম্বা শ্বাস নেন, আবার করুন, আবার করুন, এবার এইদিক মাথা করুন, এদিক পা, লম্বা করুন, মাথা রাখুন, আরামে লম্বা শ্বাস নেন, ছাড়, আবার, আবার, দুটো ধরে রাখুন, এবার করুন, ছাড়ুন, আবার ছাড়ুন, ধরে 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 ঢিলা করবেন না, আবার, এবার দাঁড়িয়ে করুন, দাঁড়ান, আপনি আমার হাতের উপর হাত রাখুন,
এলবো ক্লোজ না, এইভাবে এই, হ্যাঁ, আচ্ছা এলবো ক্লোজ করে গাড়ি ছেড়ে দেন। আপনি আমার উপরে শরীরে ছেড়ে দেবেন, হ্যাঁ, বোঝা, ঠিক আছে। এলবো ক্লোজ করুন। আবার পেশেন্ট আবার ছেড়ে দেন পুরো। ঠিক। এবার এটা ক্লোজ। এবার বসুন এখানে, দাঁড়ান, হ্যাঁ, ঠিক আছে। লুজ রাখুন, লুজ রাখুন, লুজ। লুজ, লুজ, লুজ। লুজ। নিচটা একটু ব্যথা আছে। নিচটা একটু ব্যথা আছে। ওই জায়গাটা যেখানে ধরেছিলাম ওই জায়গাটা একটু ব্যথা আছে। আর একটু একটু উপরের দিকে মনে হচ্ছে ব্যথাটা। হ্যাঁ, ওই জায়গাটা। এবার দেখুন, না, ব্যথা নেই। এবার ওইদিকে মাথা, এদিকে পা পরিষ্কার করুন। এই পয়েন্টটাতে। হ্যাঁ, ওইদিকে মাথায় পা পরিষ্কার করুন। চিট থেকে শুরু, চিট থেকে শুরু। আরো উপরে উঠে যান, আরো উপরে উঠছে। হ্যাঁ, উঠে যান, উঠে যান। এইদিকে, এইদিকে, এই সাইডে, হ্যাঁ, বাবা। আমি এনার লেগ লেন্থ দেখছি। এই পা, নিজে বললেন পায়ে ব্যথা, তো এই সাইডের পা, লেফট সাইডের পা একটু আঙুলটা ছোট বড় আছে, মানে লেগ লেন্থ একটু ছোট বড় আছে লেফট সাইড, আর রাইট সাইড একটু বড় আছে। এটা 19-20 আমি এটা অ্যাডজাস্ট করছি। লুজ। ঠিক এসে গেল। আপনার হাঁটুর মধ্যে ব্যথা আছে? এই পয়েন্টটাতে একটু কখনো কখনো লক হয়েছে, আপনাকে আগের দিন যেটা বলছিলাম আমি, এই পায়ে? এই হাঁটুটাতে। আচ্ছা।
ঠিক আছে আর এই হাত এই ডান পায়ের পাতাটাতে ব্যথা আছে উপরের দিকে। ঠিক আছে, লুজ রাখুন, লম্বা শ্বাস নেন, ছেড়ে দিন। লুজ রাখুন, ছেড়ে দিন, আবার লুজ রাখুন, ছেড়ে দিন। এবার উঠে যান, এবার উঠে যান, দাঁড়া। এবারে হেঁটে দেখুন কেমন লাগছে। যেটা আপনার কষ্ট ফিল হতো, যে কারণ যে জায়গায় যেমন কাজ করলে সেই কষ্টগুলো আসছে কিনা সেটা দেখুন। হচ্ছে, বসে দেখুন, বসলে পরে বা দাঁড়ালে পরে যে কষ্টগুলো ফিল হতো, চেয়ারে বসলে বা নিচে বসলে বা এই পয়েন্টটাতে ব্যথা, ওই পয়েন্টটা একটু, এই পয়েন্টটাতে ব্যথা, হ্যাঁ আর ঘাড়ের এই ব্যথাটা আছে। হ্যাঁ, এই এই জায়গাটাতে ব্যথা আছে, এই দেখো। এই জায়গাটায় ঘাড়টা এখন একটু মানে আগে থেকে বেটার আছে। হ্যাঁ, আপনি ঘুরিয়ে দেখুন ঘাড়ে, যেটা আপনার লক বলছিলেন হ্যাঁ, সেটা এখন ঘুরছে। ঠিক আছে এটা। আর এইদিকে, এইদিকে ঠিক আছে, এদিকে ঠিক আছে, এইদিকে, এইদিকে এতটুকু। এদিকে অনেকটা এসছে। তাও এটা কত বছর পুরনো ছিল যেটা ব্যথাটা বলছিলেন? এই 3 বছর, 2016-17 থেকে। 2017 থেকে। তার মানে এটা আপনার বোধহয় ফার্স্ট সেটিং হলো, তাই না? হ্যাঁ, হ্যাঁ, ফার্স্ট সেটিংয়ে আপনার প্রায়, এটা আপনার 100-এ প্রায় কত পার্সেন্ট আপনি বলবেন যে আরাম পেলেন? 70% থেকে। 70% আরাম পেয়েছেন। ঠিক আছে, এটা নেক্সট আরেকবার আপনাকে আমি করব, করলে পরে এটা সেটিং হয়ে যাবে। আচ্ছা, এই যে ক্র্যাকার আওয়াজগুলো আসছিল, অনেক ভিউয়ার্সরা বলে যে ক্র্যাকার আওয়াজগুলো এমনি হয় না, তো কি এটা হচ্ছিল না? এটা হচ্ছিল। হচ্ছিল তো আপনার শরীর থেকে বেরোচ্ছিল না, অনেক ভিউয়ার্সরা বলে। ঠিক আছে, থ্যাংক ইউ।